এই ম্যাম কোথায় যাচ্ছেন? এই দাদা আপনি তো কলাকার আর্টিস্টম্যান তাই না? এই দাদা আমাকে এই টি শার্টে অ্যাড করে দিন না দাদা, আমাকে এই গেঞ্জিতে অ্যাড করে দিন। এই ম্যাম আপনাকে কি অ্যাড করে দেবো? আপনি তো বললেন না আমাকে। এই দাদা আপনার যেটা ইউনিক মনে হয় সেটাই আঁকিয়ে দিন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনাকে ইউনিক আর্ট করে দিতে হবে তো তাই না? এই ম্যামকে এর আগে অনেকবার আর্ট করে দিয়েছি। ম্যামকে আমি যেসব আর্ট করে দিয়েছি তাই ইউনিক আর্ট হয়েছে। ম্যাম বলতেছে আপনি যা ভালো লাগে তাই আঁকিয়ে দিন। তাই গাইস লাস্টে যেভাবে আঁকিয়ে দিলাম সেটা দেখার আগে অনেকেই মা বাবা লাইক চায়, কিন্তু আমি সেটা করবো না। যদি আপনাদের রং করা দেখে ভালো লাগে তাহলেই লাইক দিবেন, দিয়ে নেক লাইক। তো ম্যাম আপনাকে পেকাচু বিড়াল আঁকিয়ে দিলাম। ওয়াও দাদা এটা তো অসম হয়েছে দাদা, একটা সেলফি হবে নাকি? না বোন, আমরা এক জায়গায় যেতে হবে, পরে সময় পেলে সেলফি উঠে দেবো। বাই।